হাই, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর কালকে পরশুদিনকে আমি ব্লগ আপলোড করেছি, তোমরা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে নাও। আর আমার ব্লগে কি ইমপ্রুভ করতে হবে না করতে হবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো লাইভও এসছে আর দুটো, আমি খুব খুশি হয়েছি। আর তো এরকম আমি চেষ্টা করছি প্রতিদিন ব্লগ করার। যাই হোক, আজকের দিনটা আমি শুরু করি। তো শুরু করার দিনটা যে শুরু করছি, আমি যেভাবে দিনটা শুরু করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এত বড় একটা গ্লাস, এটা কাছাকাছি 500 থেকে 600 ml জল ধরে। তো এইটা আমি কিন্তু উঠে আমার ডেলিকার কাজ হচ্ছে ফ্রেশ হয়ে তারপর আমি এই গ্লাসের জল খাবো এবং এখানে বসে খাই। আজকে এখানে একটা ছোট্ট খাট মতন পাতা আছে, সেই খাটের উপর বসে আছি, নয়তো আমি অন্যদিন একটা চেয়ার নিয়ে বসি। দিয়ে এখানে বসার কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। কারণ চারপাশটা পুরো সবুজ। তো আমি একটু দেখি, ওপাশে দূরে একটা পাহাড় দেখা যায়, আমার ফোনে দেখা যাবে না, নাহলে দেখাতাম। তো ওইগুলো দেখতে দেখতে একটু জলটা খাই, মানে রিল্যাক্স করে নিই। তারপরেই কেন কি একটুখানি মিষ্টি উঠে পড়বে, মিষ্টি উঠে পড়লেই যেন ট্রেন গাড়ি দৌড়াতে থাকবে। তো ঠিক আছে, আমি জলটা খেয়ে নিই, তারপর আসছি। মিষ্টি এখন ঘুম থেকে উঠে পড়েছে, উঠে থেকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে এখন জল খাওয়াচ্ছি। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও। তো জল খাওয়াচ্ছি, সে আছে গ্লাসে খাবে না, তার চামচে খাবে। ঠিক আছে, চামচে খাক। সকালে আমাদের টিফিন দেখতে পাচ্ছ, ছোলা আর আলু ভাজা আর সঙ্গে সেদ্ধ করে ভেজে নিচ্ছি, সেটাই মুড়ি দিয়ে খাবো আমরা সবাই। আর এক পাশে দেখো মিষ্টি ঠিক আমার পাশে, মানে ওই স্ল্যাবে বসে আছে। এরকমই প্রায় দিন যখন বসবে আর আমি কাজ করে নিই। আমা, ও তুমি দাঁত করছো মুড়ি দিয়ে? আমরা ছোটোবেলায় মুড়ি দিয়ে দাঁত বানাতাম, কার কত দাঁত আছে। আর তারপর আবার রাক্ষসী শাসতাম, বলতাম হাও মাও খাও। তো ওকে ওইগুলো শিখিয়েছি, ও সেটাই করছে। দেখি তো মাম্মা কটা দাঁত, হ্যাঁ তার দাঁত হয়ে গেছে, এবার সে খাবে। এই দেখো, কালকের ওই যে পাখিটা এক্ষুনি সমীর অফিস যাচ্ছিল, যাওয়ার পথে রাস্তায় দেখতে পেলো, যদি বিড়াল ফিড়াল না খেয়ে নেয়, সেই কারণে সমীর তুলে দিয়ে এখানে রেখে দিয়ে গেছে। দেখো, এখানে এখন একটা অ্যামাজনের পেটির মধ্যে রেখেছি আমি। এই যে পাখিটাকে এখানে রেখে দেওয়ার পর জল আর ডালিয়া খেতে দিয়েছি। ভাবলাম যে ডালিয়াটা তো গম ভাঙা, যদি খায় সেই ভেবে খেতে দিয়েছি, দেখা যাক তার ভয় কাটে কিনা। দেখো, প্রথমে পাখিটা খুব ভয় ভয় ছিল, এই যে এখন একটা পটি করেছে, দেখাচ্ছি। পটি করেছে আর জল খেয়েছে, দেখো পেটির গায়ে জল লেগেছে, দেখে বেশ ভালো লাগলো, পাখিটা একটু ভয় কাটিয়েছে। একটা খারাপ খবর, দেখো পাখিটা বেশ সুন্দর খাচ্ছিল, জল খাচ্ছিল, আমিও খুব খুশি হয়ে গেছি। খুশি মানে ব্যাপারটা হচ্ছে, আমিও দেখলাম যে পাখিটা খাচ্ছে, জল খাচ্ছে, আমিও বেশ খুশি হয়ে গেছি। খুশি হয়ে গিয়ে তাকে যেই আদর করতে গেছি না, ও ভয় উড়ে গিয়ে এইখানে কোথায় চলে গেল, খুঁজে পাচ্ছি না। তাকে খোঁজার চেষ্টা করছি, যদি অনেকক্ষণ ধরে খুঁজলাম, 10-15 মিনিট মতন খুঁজলাম, খুঁজে পেলাম না। খারাপ লাগছে কি বলে, তাই সেও খুঁজে যাচ্ছে, কতক্ষণ ধরে চিৎকার করে করে খুঁজছে। নিচে এই যে জঙ্গল মতন দেখতে পাচ্ছি না, এটা ওখানে কোথায় পড়েছে দেখলাম, আমি কত খুঁজলাম কিন্তু পাচ্ছি না। যার মনটা না খুব খারাপ হয়ে গেল। আবার বেশ আনন্দ হয়েছিল পাখিটাকে সেভ করতে পেরেছি ভেবে, কিন্তু আমি আদর করতে, মানে আমার আদরের খেলায় পাখি পালিয়ে গেল। আমি সেই সঙ্গী পাখিটাকেও দেখছি, যদি সে পায় তাহলে আমি তুলে নিয়ে এসে আবার এখানে রাখবো, কিন্তু সেও এখানে ছিল, তারও আওয়াজ পাচ্ছি না। দেখা যাক কি হয়। এই তো চলে এসছে, আর তোমাদেরকে দেখাচ্ছি তার সঙ্গী পাখিকে। ওই দেখো, ওখানে দেখতে পাচ্ছ, ঠিক ওই জায়গাটা দেখো একটা পাখি বসেছে, সেই তার সঙ্গী পাখি। দেখো দেখো, তো মানে খুঁজে যাচ্ছে, দেখেছো? এখন উপরে গিয়ে তো আমার নিজেকে খুব গিল্টি ফিল হচ্ছে, মনে হচ্ছে আমি কেন যে আদর করতে গেলাম,
তাহলে পাখিটা উড়েও যেত না, আর এই সঙ্গী পাখিটা এত পাগল হয়ে যেত না। এতক্ষণ খুঁজলাম, পেলাম না, দেখি আরেকবার এই দেখো এই জঙ্গলে পাখি খুঁজতে এসেছি, যেহেতু আমার দোষেই উড়ে গেছে, প্লাস ওই পাখিটাও কষ্ট পাচ্ছে, সঙ্গী পাখিটা, সেই কারণে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, দেখতে তো পাচ্ছি না এখনো। 3-4 বার খুঁজে নিলাম, তাও আরও একবার খুঁজছি যদি পাই। দেখো কাছাকাছি 2 থেকে 3 ঘন্টা পর আমি এসেছি, পাখিটা কিন্তু সেই একইভাবেই বৃষ্টিতে ভিজে খুঁজে যাচ্ছে, আর আমি পাখিটাকে লক্ষ্য রাখছি পাখিটা তার সঙ্গীতে পেলো কিনা। যদি সে দেখতে পেয়ে যায় তাহলে আমিও দেখতে পাবো, আর দেখতে পেলে আমি তাকে নিয়ে এসে ঠিক জায়গায়, মানে যেখানে রেখেছিলাম সেখানে রেখে দেবো। সেই জন্য আমিও পাখিটাকে দেখছি। হ্যাঁ आ रहे हैं, हार्टबीट आ रहे हैं। डरो मत, इसको थोड़ा टाइम लगेगा क्योंकि अभी हाथ में था ना। ওই পাখিটাকে লক্ষ্য করে ঠিক সেই জঙ্গল থেকে আমি এই পাখিটাকে আবার তুলে নিয়েছি। তো দেখলে আমি পাখিটাকে ধরে নিয়ে এসেছি। পাখিটাকে ধরার পর না আমার মনে একটা খুব আনন্দ বলো, শান্তি বলো, সবই পেয়েছি। কেন কি পাখিটা আমার জন্যই উড়ে গেছিলো, মানে আমি একটু আদর করতে গেছিলাম, বুঝতে পারিনি যে পাখিটা ভয় পালিয়ে যাবে। বাবা আর আদর করবো না, ও যেরকম রেখেছিলাম সেরকমই আছে এখন, থাক, ভালো থাকুক। আর আমার বেশি টেনশন হচ্ছিলো এই কারণে, ওই পাখিটা না কোনো কারণে ভালোভাবে উঠতে পারছিল না, পাখিটা এই উড়ে আবার পড়ে যায়। তো আমি বলেছিলাম না ওই পাখিটাকে আমি লক্ষ্য করছি, তো দেখলাম লক্ষ্য করতে করতে ও না শুধু মুখে পোকা নিয়ে একটা একটা ওই যে ছোট্ট জঙ্গল দেখালাম, ওই জঙ্গলের ভিতরে ঢুকছে। তো আমি ওটা 2-3 বার নোটিস করলাম, তারপরে আস্তে আস্তে করে, আর ওটা যদি গাছের উপরে হতো তাহলে আমি পাখিটাকে ধরে আনতাম না, তাহলে বুঝতাম পাখিটা সেফ আছে। কিন্তু ওটা একদম মাটিতে, মানে ওটা বিড়াল কুকুর যে কেউই আসতে পারবে, আর সেই কারণে আমি ওকে আরও তুলে নিয়ে এসে ওকে সেফ জায়গায় রেখে দিই। দেখো ওই পাখিটা ওই খাবার নিয়ে আসছে, তারই সাথী পাখি, এই সাইলেন্ট। হ্যাঁ পাখিটাকে তো ভালোভাবে শেপ করে নিয়েছি, আবার উড়ে গেছিলো, তাকে আবার ধরে নিয়ে এসে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তার উপর কাপড় চাপড় হালকা করে মানে ভারী চাপা দিয়েছি যাতে বিড়াল না আসে রাতের বেলা, সেই কারণে। তো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আলু পরোটা তরকারি করেছিলাম সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা মিন্ত্রা না সরি আজকে একটা অর্ডার করেছিলাম, তো সেইটাই আনবক্সিং করবো। মানে আমার জন্য একটা অর্ডার আর মিষ্টির জন্য একটা অর্ডার করেছিলাম, কিন্তু আমার তো ডেলিভার হয়ে গেছে, মিষ্টিটা এখনো হয়নি। তো ভাবলাম যে শুটে যাওয়ার আগে কি বলে এটাকে আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা খুব সুন্দর। হ্যাঁ বাবা এই দেখো, এই আমার থেকে বেশি এক্সাইটেড, কালারটা সুন্দর হয়েছে না? এই দেখো এইটা দেখতে পাচ্ছ বাবা? এই দেখো এইটা হচ্ছে গলার কাছে ডিজাইনটা, আর আমার এটা হ্যাঁ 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 বাবা দেখছে বসো বসো বসো। আর হ্যাঁ হ্যাঁ মামা একটু দেখিয়ে দাঁড়া বাবা। সে ভাবছে তার জামা বাবা। হ্যাঁ হ্যাঁ মামা বাবা, জামাটা, আর এই জামাটার এই সাইডে এরকম বর্ডার আছে 2 ধারে বাবা। তো আমি এটা পরে তোমাদেরকে দেখাবো নেক্সট কোনো একটা ব্লগে। তো তার সাথে এই একটা প্যান্ট দিয়েছে, মানে এটা কুর্তি সেট, কালারটা খুব সুন্দর, ফোনে রেড লাগছে কিন্তু এটা রেড নয়, এটা হচ্ছে ফুসিয়া পিঙ্ক বলে সেই কালারে। জামাটা কেমন লেগেছে তোমরা আমাকে জানিও, আমার থেকে বেশি দেখে বুঝতে পেরে গেছো। তো আর ব্লগটাকে বেশি বড় করছি না,
তো আজকের মতন ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন গুড নাইট, বাই বাই। আবার দেখা হবে নেক্সট করো ব্লগে। মামা তুমি বাই বাই করে দাও। বাই বাই। এখানে এই দেখো, বাই বাই, বাই বাই, গুড নাইট।